আসসালামু আলাইকুম বিয়স ইওয়ান পাকিস্তান ফ্যান্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে মেলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল ডিফেন্ডার ব্র্যান্ডের 16 ইঞ্চি চার্জার টেবিল ফ্যান এবং সর্বোচ্চ হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি চার্জার টেবিল ফ্যান। দর্শক তার আগে আমার মোবাইল নাম্বারটা বলে দেবো 01773311764 01988881877। এই নাম্বারে কল করে অন্য করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে।